আর যাব না হাটে, বেচা কিনা নেটে, নেটেহাট। বলেন যে আমি এদিক কিনছি, এখন এটা খুলে দেখি যে কিরকম স্টার্ট করছেন। মোবাইলটা মানে আমরা একটু নিচে ধরলে সোজা করে ভালো হয়। তো আগে ফেসটা দেন, কথা বলছেন নাকি? রেকর্ডিং চলছে এখন আমি দেখবো এটার ভিতরে। আমি এখানে এটা খুললাম। সুন্দর, ভিতরে সুন্দর একটা কভার দেওয়া আছে। এটাকে মোবাইলটাকে এটা হচ্ছে এটা একটা গুরুত্বপূর্ণ। এখানে কি ওয়ারেন্টি কার্ড আছে। এটা হচ্ছে ওই যে ব্যাক কভার এবং সিম খোলানোর জন্য একটা পিন আছে। হ্যাঁ, তারপর হচ্ছে যে মোবাইলটা দেখি, সুন্দর একটা কালার, আমার পছন্দের কালার। সুন্দর একটা কালার আছে মোবাইলটা। আপনার ফ্রন্টে আছে, এটা হচ্ছে ফ্ল্যাট মোবাইল। হ্যাঁ, এটা ক্যামেরা আছে কত? 13 মেগাপিক্সেল। ক্যামেরা আছে 13 মেগাপিক্সেল। ব্যাকে ফ্রন্টে 5 মেগাপিক্সেল। ফ্রন্টে 5 মেগাপিক্সেল। 5000 ব্যাটারি আছে। ব্যাটারি হচ্ছে 5000 এমপিআর ব্যাটারি। আর এক চার্জার আছে, একটা অ্যাডাপ্টার আছে। সবকিছুই ঠিক আছে। হ্যাঁ, এখন বর্তমান সমস্ত মোবাইলে এই ধরনেরই দেয়, বেশি কিছু দেয় না। যাক, আমার আসলে খুব ভালো লাগলো, আমার পছন্দ হয়েছে এই মোবাইলটা। আশা করি আপনারাও এই ধরনের মোবাইল পছন্দ করবেন। সবার পছন্দ তো আর এক না। আমার যা বাজেট ছিল তাই আমি কিনছি। হয়তো আপনাদের আরো বেশি বাজেট আছে, আরো বেশি বাজেট দিয়ে আরো ভালো দামে কিনতে পারবেন। তবে আমার সাধ্যমতো যেটা আমার ছিল আমি তাতেই খুশি। আমার কাছে খুব ভালো লাগছে।